নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, আমার হাতে রুই মাছ আছে। রুই মাছের আজকে আমি রুই মাছের পাতুরি বানাবো, আর সঙ্গে রুই মাছের মাথা দিয়ে মিষ্টি কুমড়ো পুঁই শাক দিয়ে পাঁচমেশালি ঘন্ট বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। গরম গরম ভাত দিয়ে খেতে রুই মাছের পাতুরির সঙ্গে ঘন্ট কিন্তু অসাধারণ লাগে। চলুন বন্ধুরা, তাহলে রান্নাঘরে যাব। রান্নাঘরে চলে এসেছি। প্রথমে মাছটা কেটে নেব, তারপর সবজিগুলো কেটে নেব। আর সবজির মধ্যে এখানে নিয়েছি মিষ্টি কুমড়ো, পুঁই শাক, বেগুন, পটল আর আলু। মাছ কেটে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। মাছ জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার সবজিগুলো কেটে নেব। সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, এবার জল দিয়ে ধুয়ে নেব। সবজিগুলো জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবার মাছের পাতুরির জন্য মাছটাকে মেখে নেব। মাছের মধ্যে প্রথমে দেব লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে শিলনোড়ায় বেটে রেখেছিলাম।
এবার দেব জিরে বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, আর দেব সামান্য একটু রসুন বাটা, আর দেব কাঁচা সর্ষের তেল। এবার সমস্ত মশলাগুলোকে মাছের সঙ্গে খুব ভালোভাবে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে এখন আধ ঘন্টা রেখে দেব, আর তাতে হাত ধুয়ে রান্নার জন্য উনুনটাকে ধরিয়ে নেব। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমে মাছের মাথা ভেজে নেব, তার জন্য কড়াইয়ে দিয়ে দেব সরষের তেল। তেল গরম হতে হতে মাছের মাথাগুলোকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। প্রথমে দেব লবণ, হলুদ গুঁড়ো, এক সাইড ভাজা হয়ে গেছে, অন্যদিকে উল্টে নেব। এভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। একই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দেব সরষের তেল। এবার দিয়ে দেব একটা তেজপাতা আর 5 ফোড়ন। ফোড়ন ফুটে উঠেছে, এবার ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। এবার সবজির মধ্যে দেবো রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। সমস্ত মশলার সঙ্গে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজির সঙ্গে মশলা মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধর জন্য জল। ঢেকে সেদ্ধ করে দেব। ঢাকনা খুলে একবার সবজিগুলোকে নেড়ে নেব। ঢাকনা খুলে একবার সবজিগুলোকে নেড়ে নেব। দেখুন বন্ধুরা, প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর কিছুক্ষণ সেদ্ধ হলেই হয়ে যাবে। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ বাদে আবারও ঢাকনা খুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, সেদ্ধর জন্য যে জলটা দিয়েছিলাম, জলটা শুকিয়ে গেছে, আর সমস্ত সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা দেওয়ার পর সমস্ত সবজির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে নেব। মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। এবার খুব ভালোভাবে কষিয়ে নেব, আর কষার জন্য দিয়ে দেব সামান্য একটু সর্ষের তেল। এভাবে নেড়ে নেড়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সবার আগে নোটিফিকেশন পেতে পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। ঘন্টা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাতুরি বানানোর জন্য কলা পাতাগুলোকে সেঁকে নেব। তার জন্য তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেছে, এবার কলা পাতাগুলো সেঁকে নেব। তোমাকে কি দেব?
পাতা সেঁকে নিয়েছি। এবার মাছের পাতুরির জন্য কলা পাতায় মাছের পিসগুলোকে মুড়ে নেব। আধ ঘন্টা হয়ে গেছে। এবার ম্যারিনেশন করে রাখা মাছের পিসগুলোকে কলা পাতায় মুড়ে নেব। প্রথমে মশলাটা নিয়ে নেব। ম্যারিনেশন করে রাখা মাছের পিসটা কলা পাতার উপরে নিয়ে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিব ছেঁড়া কাঁচা লঙ্কা। এবার মুড়ে দেব। মুড়ে নিয়েছি, এবার সুতো দিয়ে বেঁধে দেব। কলা পাতার মধ্যে মুড়ে নিয়েছি। এভাবে আমি প্রত্যেকটি মাছের পিস কলা পাতার মধ্যে মুড়ে নেব। তাওয়া গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে দিয়ে দেব সরষের তেল। নেড়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা মাছের পাতুরিগুলো দিয়ে দেব। তাওয়ার মধ্যে কলা পাতায় মোড়া মাছের পিসগুলোকে দিয়ে দিয়েছি। এবার ঢেকে রাখবো। আর বন্ধুরা, এমনভাবে ঢাকতে হবে যেন মাছের ভিতর থেকে কোনো রকমভাবে সেন্ট বা ভাবটা না বেরিয়ে আসে, সেই রকমভাবেই ঢাকতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ঢেকে নিয়েছি। এই থালের উপরে এখন একটা ভারী জিনিস বসিয়ে দেব। এখানে আমি একটা জল ভর্তি বাটি বসিয়ে দিলাম। আপনারা যে কোনো ভারী জিনিস বসিয়ে দিতে পারেন। এভাবে আমি 5 মিনিট রেখে দেব, তারপরে আমি উল্টে নেব। এভাবে বসিয়ে রাখবো। আর বন্ধুরা, উনুনের আঁচটা কিন্তু একবারে হালকা আঁচে বসিয়ে রাখবো, খুব বেশি জাল দেবেন না, তাহলে কিন্তু মাছের পাতুরি পুড়ে যাবে। একবারে হালকা আঁচে বসিয়ে রাখবেন। 5 মিনিট হয়ে গেছে। এবার মাছের পাতুরিগুলোকে উল্টে দেব। কি ভালো সেন্ট বেরিয়েছে বন্ধুরা, অসাধারণ সেন্ট বেরিয়েছে। দেখুন একটুও পুড়ে যায়নি কলা পাতাগুলো। একবার উল্টে নিয়েছি, আবারও এভাবে ঢেকে রাখবো 5 মিনিট। পাঁচ মিনিট হয়ে গেছে। আবারও ঢাকনা খুলে নেড়ে নেব। পাতুরিগুলো একবারে হয়ে গেছে, এবার তুলে নেব। অসাধারণ সেন্ট বেরিয়েছে বন্ধুরা পাতুরি থেকে। সেন্ট শুনেই যেন বেশি করে খিদে পেয়ে যাচ্ছে। আর দেখুন কলা পাতাগুলো একটাও ফেটে যায়নি, কি সুন্দর হয়ে আছে। বন্ধুরা, গরম গরম রুই মাছের পাতুরি আর সঙ্গে 5 মিশালি ঘন্ট মাছের মাথা দিয়ে রেডি হয়ে গেছে। আর আমি খাওয়ার জন্য ভাত নিয়ে বসে পড়েছি। সত্যি কথা বলতে বন্ধুরা, অনেক দিন ধরে রুই মাছের পাতুরি খাওয়া হয়নি, খুব খিদে পেয়েছে।
দেখুন বন্ধুরা পাতুরিটা কত সুন্দর হয়েছে। এই যে দেখুন মাছটা কি ভালো সেদ্ধ হয়েছে, দেখুন বন্ধুরা অসাধারণ লাগবে খেতে। অসাধারণ হয়েছে। সর্ষে বাটা তার সঙ্গে কাঁচা লঙ্কার যে একটা ফ্লেভার, দারুণ হয়েছে খেতে। এরকম গরম গরম রুই মাছের পাতুরি আর সঙ্গে 5 মিশালির ঘন্ট দিয়ে ভাত, অসাধারণ লাগবে বন্ধুরা। পাতুরিটা অসাধারণ হয়েছে। এরকম রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সবার আগে নোটিফিকেশন পেতে পাশে বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। বন্ধুরা আশা করি রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।